এভরিওয়ান, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের সামনে একটি রেসিপি নিয়ে এসেছি, আরও একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, যেটি হচ্ছে প্রন ফ্রাই উইথ গার্লিক অ্যান্ড জিঞ্জার। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। চলুন দেখে আসি কী কী লাগছে গার্লিক অ্যান্ড জিঞ্জারে। আমি এখানে প্রায় প্রন কেটে নিয়েছি ফ্রেশ করে। প্রায় এখানে আছে আপনার হাফ কেজির মতো, ছোট বড় মিক্সড আছে। আর এখানে কিছু পেঁয়াজ এবং কাঁচামরিচ করে কেটে রেখেছিলাম। দেন এখানে আছে ব্রেড ক্রাম, যেটি আমাদের ফ্রাই করার সময় লাগবে। এখানে আছে টক দই, আর এখানে আছে জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং সামান্য পরিমাণে লবণ। আর এখানে আছে গার্লিক পেস্ট অ্যান্ড জিঞ্জার পেস্ট। আর এইখানে আছে সামান্য একটু অলিভ অয়েল, আর আমি এর সাথে একটু লেবুর রস অ্যাড করে দিয়েছি। তো চলুন দেখে আসি কী করে তৈরি করে প্রন ফ্রাই উইথ গার্লিক অ্যান্ড জিঞ্জার। প্রথমে আমি একটি পাত্র নিয়ে নিলাম, এর মধ্যে আমি চিংড়ি মাছটুকু ঢেলে দিচ্ছি। চিংড়ি মাছ সাধারণত একটু পানি ছেড়ে দেয়, তো আপনারা করবেন যেটা বেটার হয়, পানিটা সোপ করে নেবেন, এতে ফ্রাইটাও ভালো হবে। আমি চিংড়ি মাছগুলো নিয়ে নিলাম। এরপরে আমি যে অলিভ অয়েলের সাথে একটু লেবুর রস অ্যাড করে রেখেছিলাম, সেটা এখন আমি দিয়ে দিচ্ছি এতে। আমি একটু অলিভ অয়েল দেওয়ার চেষ্টা করি, আপনারা পারলে মাস্টার্ড অয়েল দিতে পারেন, এতে একটু স্বাদটা ভিন্ন হয়। এরপরে আমি একে একে মিক্সড করা যা আছে, লবণ, গুঁড়ো মরিচ, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো একসাথে আমি দিয়ে দিচ্ছি। সাথে একটু গোলমরিচের গুঁড়ো আছে এবং গরম মশলার গুঁড়ো আছে, আমি সব একসাথে দিয়ে দিচ্ছি। এরপরে আমি গার্লিক অ্যান্ড জিঞ্জার পেস্টটা দিয়ে দেব। এরপর আমি একটু টক দই রেখেছিলাম, টক দইটা দিয়ে দিচ্ছি। আপনাদের ঘরে যদি টক দই না থাকে, সেক্ষেত্রে আপনারা লেবুর রস, দুধ দিয়ে টক দইটি তৈরি করতে পারেন। আর আমি এই পেঁয়াজ কাঁচামরিচটা বেরেস্তা হিসেবে ব্যবহার করব। যখন আমি ডেকোরেশন করব, তখন এটি আমি ফ্রাই করে চিংড়ির ওপরে দিয়ে দেব। এখন এটিকে ভালোভাবে হাত দিয়ে মিক্সড করে নিতে হবে। আমার চিংড়ি মিশ্রণটা হয়ে গেছে। আপনারা ইচ্ছে করলে চিংড়ির খোসাগুলো ফেলে দিতে পারেন, কিন্তু আমি চিংড়ির খোসাগুলো ফেলি না, কারণ এটা দেখতে ভালো লাগে। আর চিংড়ির খোসা একটা গন্ধও আছে, সেটা ভাজার সময় গন্ধটি খুব সুন্দর আসে। অনেকে চিংড়ি খোসা দিয়ে খোসাসহ রান্না করতে চায় না, তো আপনারা চিংড়ি খোসা ফেলেও দিতে পারেন, অথবা চিংড়ি খোসাসহ রান্না করতে পারেন। মিক্সড হয়ে গেছে আমার সব ইনগ্রিডিয়েন্টস দিয়ে, আমি মিক্সড করে নিলাম। এবার এটিকে আপনি 10 থেকে 15 মিনিট ম্যারিনেট করে রাখতে পারেন। ম্যারিনেট করার পর আমি কয়েকটা চিংড়ি তুলে ব্রেড ক্রাম্বসের সাথে মিশিয়ে একটি পাত্রে রেখে দিয়েছি। এখন আমি এই চিংড়িগুলো ফ্রাই করব। আমি একটি ফ্রাই প্যানে তেল দিয়েছি, সয়াবিন তেল। তেলটা গরম হয়েছে কি না এটা আমি দেখছি। হ্যাঁ, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি আমার সেই ব্রেড ক্রাম্বসের সাথে চিংড়ি মিক্সড করাটা আমি এখন ছেড়ে দিচ্ছি। খুব সুন্দর একটি গন্ধ বেরোচ্ছে, দেখতেও ভালো লাগছে। তৈরি হয়ে গেল আমার
প্রন ফ্রাই উইথ গার্লিক অ্যান্ড জিঞ্জার। আপনারা সস দিয়ে এটি খেতে পারেন, এটি খেতে খুবই ভালো, আমি খেয়েছি। তবে একটা কথা না বললেও নয়, আপনারা যখন ব্রেড ক্রাম দিয়ে এটি ফ্রাই করবেন চিংড়িটি, তখন একটু হালকা ফ্রাই করবেন, কারণ ব্রেড ক্রাম বেশিক্ষণ চুলায় থাকলে সেটা পুড়ে যেতে পারে, এদিকে খেয়াল রাখতে হবে। আশা করি আপনাদের ভালো লাগবে, বাড়িতে তৈরি করে দেখতে পারেন, একটি বাচ্চাদের খুব পছন্দের একটি খাবার। থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং। আল্লাহ হাফেজ।